দীঘায় এসে এত মজা করব একদম ভাবতেই পারিনি। এর আগেও দুবার এসেছি, কিন্তু সেই বারগুলো এত মজা একদমই হয়নি। ফ্লিপকার্ট থেকে যে নতুন টি শার্টটা নিয়েছিলাম, এই ফোকাস লেখাটা, এইটা আমি প্রথম দিন যখন ঘুরতে বেরোই তখন পরে নিয়েছিলাম। প্রচন্ড গরম ছিল, সেই জন্য মেকআপের কথা তো আমি একদমই ভাবিনি। তবে ব্লু কালারের একটা আইলাইনার ইউজ করেছিলাম আর নিউড শেডের একটা লিপস্টিক ইউজ করেছিলাম। আমরা যেহেতু রাখি পূর্ণিমাতে এসেছিলাম, মানে পূর্ণিমা চলছিল, চাঁদটা কিন্তু অপরূপ সুন্দর লাগছিল। আর সেই চাঁদের আলো সমুদ্রের ওপর পড়াতে সৌন্দর্যটা যেন আরো দ্বিগুণ বেড়ে গেছিল। আমার পেছন দিকে দেখো, উপরে মাথার উপরে চাঁদটা কতটা উজ্জ্বল দেখাচ্ছে। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, আর এই দক্ষিণ দিনাজপুর থেকে পূর্ব মেদিনীপুরের দীঘা পৌঁছতে আমাদের সময় লেগে যায় 12 থেকে 13 ঘন্টা। এতটা জার্নি করে যাওয়ার পর আমাদের একদমই ইচ্ছে ছিল না যে দুপুরবেলার সময়টা বেরোবো, তাই দুপুরবেলাটা আমরা টোটালি রেস্ট করেছিলাম, খাওয়া দাওয়া করেছি রুমেই। সেগুলো ভিডিও